আসসালামু আলাইকুম সবাইকে। মন ফার্মিং অ্যাগ্রো অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। যাদের অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে 40 দিন বয়সী অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের পারিবারিক ডিমের চাহিদা পূরণের প্রয়োজন তারাও এগুলো সংগ্রহ করতে পারবেন। এ জাতের মুরগিগুলো 4.5 মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে, এগুলো 19 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে।